হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গাইস, আজকে কোনো টেক ভিডিও হবে না, আজকে হবে হলো দারাজের মিষ্টির বক্স। আমি দারাজ থেকে অনেক কষ্টে একটা মিষ্টির বক্স অর্ডার করেছিলাম, সেটা আজকে আনতে যাচ্ছি। মানে মূলত রাইডার আমাকে ফোন দিয়েছিল, তো তাদের ডেলিভারি ম্যান আমাকে ফোন দিয়েছিল, তাদের কাছ থেকে আমি পণ্যটা নিয়ে আসতে যাচ্ছি। তো গাইস চলেন আমরা। গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে প্রধান শস্য সেটা হলো ধান। সেই ধানটা অনেক সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গাইস। আমরা কিন্তু মিষ্টির বক্স কিন্তু হাতে পেয়ে গেছি। এখন আমরা বাসায় যাই আনবক্সিং করবো। তো গাইস চলেন বাসায় যাওয়া যাক। গাইস এখন দারাজের মিষ্টি বক্স আনবক্সিং হবে, দেখতে পাচ্ছেন। তো গাইস চলেন আমরা আনবক্সিং এ চলে যাই। আনবক্সিং হবে, আনবক্সিং। এটা কি দিয়েছে আমরা দেখবো। ওটিজি Wow my god! What দিয়েছে? ব্যাংক দিয়েছে, পাওয়ার ব্যাংক। এই দুটো বোমা দিয়েছে। দুটো দিয়েছে। গাইস আমরা এই প্রোডাক্টগুলো পাইলাম দারাজ মিষ্টি বক্স থেকে। দেখতে পাচ্ছেন এখানে, দেখেন দারাজ মিষ্টি বক্স থেকে আমরা এগুলো পাইলাম। এটা হলো কি পোর্টেবল এসএসডি মোবাইল স্টোরি। ও এটা আমরা পেয়েছি হচ্ছে এসএসডি পাইছি আমরা মোবাইল স্টোরের জন্য। এখানে কিন্তু লেখাই আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা কিন্তু ভালো কাজের জন্য পাইলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটা ওটিজি কেবল আছে, এগুলো ভালো মানেরই ওটিজি কেবল। তার সাথে আরেকটা টাইপ সি কেবল দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা মিষ্টির বক্স থেকে আশা করা যায় ভালো কিছুই পাইছি। ওয়েট গাইস, এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি দারাজের মিষ্টি বক্স থেকে কি আসলে পাইলাম। দারাজের মিষ্টি বক্স থেকে অরিজিনালি আমি যেটা পাইছি সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো হচ্ছে M02 SSD। ওকে, এটা হচ্ছে একটা ল্যাপটপের এসএসডি কার্ড, মানে হার্ড ডিস্ক আর কি। তো আপনি বলতে পারেন যে এটা কত জিবি আর কি। এটা হলো আপনার 40 মানে 4000 জিবি আমি এই হার্ড ডিস্কটা পাইছি। আমার কাছে এটা যাই হোক অনেক ভালোই লাগছে। আপনাদেরকে একটু ভালো করে এখন আনবক্সিং করে দেখাই। তো এটা আমি এখান থেকে খুলছি গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি যদি এখান থেকে খুলি তাহলে দেখতে পারবেন যে এগুলো বের হইলো। তো তারপরে আমার যে হাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওটিজি আর কি। এগুলো হচ্ছে ওটিজি, এগুলো ফোনের জন্য মানে ফোনের সাথে কানেক্ট করার জন্য এগুলো প্রয়োজন পড়বে। এটা হলো মূলত টাইপ সি একটা আছে, মাইক্রোর জন্য একটা আছে আর কি। ওকে, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন। তারপরে হলো এখানে তিনটা মূলত ওটিজি কেবল। ওকে, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন তিনটা ওটিজি কেবল এবং তার সাথে আমাদের যে এই যে এটা হলো টাইপ সি কেবল এবং এই যে আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা মিষ্টি বক্স থেকে যে পাইছিলাম সেটা হলো এই যে এসএসডি কার্ডটা। আপনি এখানে দেখেন এসএসডি কার্ড, এটা কিন্তু আমরা পাইছিলাম। ওকে, তো যাই হোক, আমরা কিন্তু মিষ্টি 11 টাকার মিষ্টি বক্স দিয়ে কিন্তু অনেক ভালো কিছুই পাইছি। জাস্ট 11 টাকা খরচ করে, কিন্তু 11 টাকা দিয়ে আমাদেরকে মূলত 96 টাকা খরচ করতে হয়েছে, মানে ডেলিভারি চার্জ শুদ্ধ আর কি। তো যাই হোক, আমরা এই মিষ্টি বক্স থেকে ভালো কিছুই পাইছি। মানে এটা আমাদের অনেক কাজে লাগবে, যেহেতু 4000 জিবি। ওকে, বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন পড়বে। ওকে, তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাকে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আপনি কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক
অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওখানে ক্লিক করতে একদম ভুল করবেন না এরকম টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ ফর ওয়াচিং।